আসসালামু আলাইকুম। চলে এলাম আজকে আমাদের একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের বিবাহবার্ষিকী। সো আমরা দুপুরবেলা খাবার দাবার খেয়ে রেডি হয়ে গেছি, একটা জায়গাতে যাব। আমি প্রথমে জায়গাটার নাম আপনাদেরকে বলবো না, আপনারা জাস্ট দেখবেন যে আজকের জায়গাটা কেমন। মানে মনে শান্তি ফেরানোর জন্য যদি কোনো জায়গা থেকে থাকে তাহলে সত্যি এটা তার মধ্যে অন্যতম। আমি জায়গাটার নাম বলবো না, জাস্ট দেখুন আপনারা। এটা চিটাগাংয়ে আছে, চিটাগাং হালিশহর থেকে একটু পাশের দিকে। আর জায়গাটা দেখলে আপনার মনে হবে যে আপনি মনে হয় সুইজারল্যান্ডে আছেন বা কাশ্মীর, এরকম টাইপের কোনো জায়গাতে আছেন। তো আমরা এই যে রিক্সা থেকে নেমে এসেছি। এই রাস্তাটা দিয়ে আমাদেরকে দুইটা রাস্তা ক্রস করতে হবে। ক্রস করার পরে আমরা জায়গাটাতে পৌঁছবো। আর আপনারা তো জানেনই চিটাগাং কত জনবহুল একটা শহর। আর রাস্তাগুলো একটু পাহাড়ি টাইপের, যেহেতু চিটাগাংটা পাহাড়ি, সো পাহাড়ের উপরে একটু উঁচুতে রাস্তাগুলো। তো আমরা উঁচুতে উঠলাম, যে রাস্তাটা ক্রস করব আমরা এখন। এটা মেইন রোড, বিশ্ব রোড যেটা বলি আমরা। তো এখানে তিনটা রাস্তা আছে, আমরা দুইটা ক্রস করে আসছি, আরও একটা রাস্তা আছে, তার ওই পাশে হলো জায়গাটা। আমরা যে প্লেসটাতে এসেছি আসলে মেন ভিউটা এখান থেকে শুরু। আজকে আমাদের এই ভিউটার মধ্যে আমরা দেখব পুকুর থেকে শুরু করে পুকুর, দিঘি, লেক, সমুদ্র, আজকে সবগুলো একসঙ্গে দেখব। সত্যি বলতে প্রকৃতির সমারোহ যেটা বলে, সব কিছু আজকে এইটার মধ্যে আপনি পাবেন, সব কিছু সমারোহে আজকের জায়গাটা। তো চলুন, প্রথমে আমরা ভিতরে ঢুকে গেলাম। এখানে আপনার ঢোকার সময় যদি আপনি ডিফেন্স ফ্যামিলি হন তাহলে আপনাদের কোনো চেকিং হয় না, আর নইলে ন্যাশনাল আইডি কার্ডটা এখানে জমা দিয়ে আপনাকে যেতে হবে ভিতরে। পাশ দিয়ে ভিউগুলো দেখেন, একদম ছবির মতো দেখাচ্ছে ভিউগুলো, সত্যি অসাধারণ, খুবই ভালো লাগছে এখানে আসার পরে। দুই দিকেই দিঘি আর মাঝখান দিয়ে রাস্তা, অসাধারণ একটা ভিউ। পাশ দিয়ে ফুল গাছ লাগিয়ে রেখেছে দেখুন। আমাদের এলাকায় এটাকে বলে কাগজ ফুল। তো কাগজ ফুলের গাছ লাগিয়ে রেখেছে। দুই পাশটাতে দিঘি, দিঘি বলি পুকুর বলি কারণ পুকুরের চেয়ে একটু বড়, তো যেগুলো সেগুলোকে বলে দিঘি। তো দিঘি, দুই পাশে দিঘি। আর এই দেখুন বাচ্চা কাচ্চা তারা বোটগুলোতে উঠতে শুরু করে দিয়েছে। সমুদ্রের যে ভিউটা সেটা কিন্তু এখান থেকে শুরু। এই যে দেখুন দুই পাশে লেক, এই পাশে লেক, ওই অপর পাশেও কিন্তু লেক আছে, আর সামনের দিকে এটা কিন্তু সমুদ্র। পুরো ভিউটাকে দেখুন কত সুন্দর, একদম সুইজারল্যান্ড বললাম না আমি, সুইজারল্যান্ড টাইপের আসলে একটা জায়গা। এখানে আসলে আপনার ওই রকমই ফিল হবে যে এটা কোথায় আসলাম, এটা কি বাংলাদেশে না দেশের বাইরে। আসলে অসাধারণ একটা জায়গা, যারা প্রকৃতি ভালোবাসে তাদের জন্য কিন্তু এই জায়গাটা একদম বেস্ট, ঘোরার জন্য একদম পারফেক্ট জায়গা। আর দেখেই মনে হচ্ছে যে ছবির মতো সুন্দর একটা জায়গা, ছবি ভাব। ছবির শুটিংগুলো হয় যেরকম জায়গাগুলোতে, ওই রকমই একটা জায়গা এটা। চারিদিকে সবুজের সমারোহ, পানি আর আকাশ, দিগন্ত, একদম মাঠ, সত্যি অসাধারণ। আসলেই বুঝবেন জায়গাটা কেমন। এখানে একটা সেতু করে রেখেছে, আর এখন আমরা সেতুটার উপরে উঠবো, দেখবো পাশের ভিউটা কেমন। আসলে মহান সৃষ্টিকর্তার সৃষ্টি যে কতটা সুন্দর, আসলে এই জায়গাগুলোতে না আসলে কিন্তু বোঝা যায় না। আর মহান রব যে এত সুন্দরভাবে প্রকৃতিকে সৃষ্টি করেছে, দেখুন লেকটাকে কত সুন্দর, চারিদিকে সবুজের সমারোহ, অসাধারণ জায়গা, অসাধারণ একটা জায়গা। বিকেলে 1 ঘন্টা, আধা ঘন্টা, 2 ঘন্টা, যেটাই বলেন আপনি টাইম স্পেন্ডের জন্য কিন্তু জাস্ট এই জায়গাটুকুই যথেষ্ট। আমি কিন্তু আপনাদের শুধু লেকের এরিয়াটুকু দেখাচ্ছি, সাগরে কিন্তু এখনও নিয়ে যাইনি। মূল যেটা সাগরের এরিয়া সেটা কিন্তু আরও একটু ওইদিকে, এটা জাস্ট লেকের এরিয়াটা। এরকম কয়েকটা লেক এখানে আছে, আমি আরও পরে দেখাবো। এটা জাস্ট মাঠ একটা, ওই যে সাগরে যখন পানি আরও বেশি হবে তখন কিন্তু এদিকে চলে আসবে। এখন কিন্তু ওই যে শীতকাল বলে একটু পানি কম, পানিটা ওইদিকে চলে গেছে। আর এখন যেহেতু ভাটা চলতেছে, জোয়ার আসলে পানিটা আরও ওইদিকে চলে আসবে। এই যে দেখুন, এই যে দূর থেকে দেখুন যে পানিটা চকচক করছে, এটাই কিন্তু মূল সাগর। আর এই যে সামনেরটুকু পুরোটা একদম মাঠ হয়ে গেছে, যখন জোয়ার চলে আসবে তখন কিন্তু পানি এদিকে চলে আসবে। আবার 6 ঘন্টা পর যখন ভাটা পড়বে তখন আবার পানিটা নিচের দিকে সরে যাবে, এরকমই। এখানে দর্শনার্থীদের বসার জন্য কিন্তু কয়েকটা বেঞ্চ করে রেখেছে। এটা কিন্তু আগে ছিল না, জাস্ট কিছুদিন আগে, 2 মাস আগে করা হলো। আর্মিদের আন্ডারে যখন আসে তখন তারা এটা করেছে, এইটুকু তাদের এরিয়া। এই যে দেখুন ওই পাশে একটা লেক দেখালাম, এই অপর পাশে আরও একটা লেক আছে, এই
দেখুন পানিগুলো কিন্তু একদম স্বচ্ছ, খুবই সুন্দর। আকাশটা এখান থেকে সূর্য ডোবাটা খুবই সুন্দরভাবে দেখা যায়। দেখুন পুরোটা কতটা সুন্দর, সবুজের মাঝে একদম। কিছুক্ষণ সময় যদি এখানে বসেন তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে প্রকৃতিটাকে এনজয় করতে পারবেন, আর মনটা একদম শান্ত হয়ে আসে যখন সাগরের সামনে এভাবে বসা যায়। শব্দ, আর একটা কথা, যখন আপনি এই নিচের দিকে নেমে আসবেন তখন ওপরে যে গাড়ি ঘোড়ার শব্দটা আছে সেটা আপনি কিন্তু একদমই পাবেন না। আপনি যখন আবার উপরে যাবেন তখন কিন্তু শব্দটা পাবেন। সো এইখানে যখন আমরা নামছি তখন কিন্তু বাইরের কোনো আওয়াজ আমরা শুনতে পাচ্ছি না, একদম পুরো ন্যাচারাল যে আওয়াজটা, আমরা সমুদ্রের যে আওয়াজটা আসে ঢেউয়ের, ওইটাই কিন্তু পাচ্ছিলাম। সত্যি খুবই অসাধারণ ছিল সময়টুকু। আর এখানে একটা সুইচ গেটের মতো করে রেখেছে, সাগরের পানি আর এখানে আসতে পারে না, পানিটাকে এপাশে পার করে নিয়েছে, সুইচ গেটের মতো করেছে। এই যে লেকটাকে দেখুন কত সুন্দর, পানির স্রোত অসাধারণ। কিছু সময় আমরা এখানে বসেছিলাম, খুবই ভালো লেগেছে। চিটাগাঙে যারা আছেন হালি শহরের আশেপাশে তারা কিন্তু এখানে আসতে পারেন। আর বাংলাদেশের যারা প্রকৃতি পছন্দ করেন তাদের জন্য কিন্তু জায়গাটা অসাধারণ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন, স্পেসিফিক এটা না, অন্য জায়গাগুলোও দেখবেন। চিটাগাঙের সব জায়গাগুলো কিন্তু অসাধারণ সুন্দর, বিশেষ করে সমুদ্রের কাছাকাছিগুলো, পাহাড়, সমুদ্র, সমতল, আসলে সব কিছু নিয়ে চিটাগাংটা গড়ে উঠেছে। এই যে দেখুন সূর্যাস্ত যাবে এখন। আমরা এখানে কিছু সময় বসেছিলাম, সূর্যাস্ত দেখেছি, সূর্যাস্তটা হয়ে গেছে। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আজকে এই পর্যন্তই। চাঁদ উঠে গেছে কিন্তু অলরেডি, এই যে দেখুন এটা কিন্তু চাঁদ কিন্তু উঠে গেছে। তো আজকে এই পর্যন্তই। আর জায়গাটার নাম কিন্তু হালিশহর সাগর পাড়। তো এই পর্যন্তই আজকে। আল্লাহ হাফেজ।